অলরাইট, চক্রান্তকারী আলিয়া ও পঙ্কজ সাহেব মিলে বাহিরের একজন লোককে ভুয়া পুলিশ অফিসার বানিয়ে আলিয়াকে সাদিক সাহেবের বাড়িতে পার্মানেন্টলি থাকার ব্যবস্থা করে দেবে 467তম পর্বে। হ্যালো সুপ্রিয় দর্শক, ওয়েলকাম ব্যাক। আবারও হাজির হলাম দীপ্ত টিভির জনপ্রিয় নাটক মাশরাফি জুনিয়রের 467তম পর্বের খবর নিয়ে। অলরাইট, 467তম পর্বে থাকছে আশ্চর্য সব ঘটনা। আয়ান ও মনি কষ্ট করে আসল প্রেগন্যান্সির রিপোর্ট রেডি করে আনলেও তা আর কোনো কাজে আসলো না, কারণ পঙ্কজ সাহেব ও আলিয়া মিলে বাহিরের একজন লোককে ভুয়া পুলিশ অফিসার বানিয়ে আলিয়াকে সাদিক সাহেবের বাড়িতে পার্মানেন্টলি থাকার ব্যবস্থা করে দেবে 467তম পর্বে। আর অন্যদিকে নওরিন ম্যামের সামনে আসতে চলছে মহাবিপদ, কারণ নওরিন ম্যাম যে তার কূটনৈতিক বুদ্ধি দ্বারা তাদের অফিসে আগুন লাগিয়েছে সেটি তদন্তের মাধ্যমে বের করে ফেলবে পুলিশের দল। মাশরাফি জুনিয়র নাটকের 467তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 18 তারিখ অর্থাৎ 18ই জুন শনিবার রাত 9টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, মাশরাফি জুনিয়র নাটকের প্রত্যেকটি এপিসোডের আপডেট খবর ও সময়সূচি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।